সাধারণ ঠান্ডা কাশি নাকি বিপজ্জনক কিছু হয়েছে? হ্যাঁ, কাশি আমাদের শরীরের একটি স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা। ধুলা অথবা ভাইরাস বা অ্যালার্জি দেহে ঢুকলে তা কাশির মাধ্যমে বের করে দিতে চায়। বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত সর্দি বা কাশিকে ভাইরাসজনিত এবং এটি ৫-৭ দিনের মধ্যে নিজে থেকেই কিন্তু চলে যাওয়ার কথা। এইগুলো মূলত আবারও বলি ভাইরাসের কারণে হয়ে থাকে। হালকা জ্বরের সঙ্গে গলা ব্যথা বা কিছু ক্ষেত্রে নাক দিয়ে পানি পড়ার মতো উপসর্গ দেখা যায়। তবে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম, পর্যাপ্ত পানি পান, গরম ভাপ নেওয়া এবং প্রয়োজন অনুযায়ী সাধারণ কাশির ঔষধ উপকারী হতে পারে। কখন সতর্ক হতে হবে বলছি, তবে সব কাশি কিন্তু সাধারণ নয়। যদি কাশি ২ সপ্তাহের বেশি স্থায়ী হয়, কফের সঙ্গে রক্ত আসে, শ্বাসকষ্ট বাড়ে, বুক ব্যথা হয় অথবা অকারণে ওজন কমে যায়, তাহলে বিষয়টিকে হালকাভাবে না নিয়ে গুরুত্বের সঙ্গে নিতে হবে। এগুলো ফুসফুসের সংক্রমণ থেকে হতে পারে, যেমন নিউমোনিয়া বা কারো কারো ক্ষেত্রে যক্ষ্মা, এমনকি ফুসফুসের ক্যান্সারের লক্ষণও হতে পারে। বিশেষ করে দীর্ঘদিন ধরে ধূমপায়ী কেউ যদি থেকে থাকেন তাহলে তাদের ঝুঁকি বেশি। সিওপিডি দীর্ঘস্থায়ী কাশি ও শ্বাসকষ্টের কারণ হতে পারে। আবার ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক অবস্থায় শুধু একটানা কাশি দিয়েই তা প্রকাশ পেতে পারে। তবে অ্যালার্জি, অ্যাজমা, গ্যাস্ট্রিক বা রিফ্লাক্স বা হার্টের সমস্যার দীর্ঘমেয়াদীর ভাবে কাশি অন্যতম কারণ হতে পারে। তাই কাশির ধরন আগে বুঝতে হবে। সময়কাল ও সঙ্গে থাকা উপসর্গগুলিকেও নজরে আনতে হবে। ঘরোয়া পরামর্শ কি? ধূমপান পরিহার করতে হবে। ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠান্ডা অথবা ধুলা বালি এগুলো পরিহার করতে হবে। এই ক্ষেত্রে বাহিরে বের হওয়ার সময় অবশ্যই বলা যায় যে মাস্ক পরিধান করতে হবে। তারপরে আরও ঘরোয়া কিছু পানীয় পান করা যেতে পারে, যেমন মধু, লবঙ্গ, চা পান করতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনহেলার বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। তবে নিজে নিজে কিন্তু ডাক্তারি করে অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কাশি যদি অস্বাভাবিক, দীর্ঘস্থায়ী বা জটিল বলে মনে হয়, তাহলে কিন্তু দেরি না করে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সমীচীন। আসলে সঠিক সময়ে সঠিক পরীক্ষা ও চিকিৎসা জীবন বাঁচাতে পারে।